আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সকলে ভালো আছেন। আমার হাতে দেখতে পাচ্ছেন 12 ভোল্টের একটি ব্যাটারি। বন্ধুরা, এই ব্যাটারি সাধারণত মোটরসাইকেলে বা বিভিন্ন ধরনের আইপিএসে ব্যবহার করা হয়ে থাকে। এই ব্যাটারিগুলি নষ্ট হয়ে গেলে খুব সহজে আপনারা মেরামত করে নিতে পারবেন। আমরা সাধারণত এই সমস্ত ব্যাটারিকে ফেলে দিয়ে থাকি। তো এখন আপনাদের আর ফেলে দিতে হবে না। 30 থেকে 40 টাকা খরচ করেই আপনারা 500 থেকে 1000 টাকার ব্যাটারি এভাবে ঠিক করে নিতে পারবেন। চাইলে বড় বড় ব্যাটারিও ঠিক করে নিতে পারেন। আসলে ব্যাটারির বিভিন্ন ধরনের সমস্যা হয়ে থাকে। ব্যাটারির প্লেট নষ্ট হয়ে যেতে পারে, বা ব্যাটারির ভেতরে যে এসিড রয়েছে এসিডগুলি নষ্ট হয়ে যাওয়ার কারণেও কিন্তু ব্যাটারি কাজ করে না। তো আমরা আজকে আপনাদেরকে এই ব্যাটারিটি ঠিক করে দেখাবো। ব্যাটারির প্রসেসগুলি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এর জন্য প্রথমে যে কাজটি করে নিতে হবে সেটা হলো, ব্যাটারির উপরে বিভিন্ন ধরনের সালফিউরিক অ্যাসিড বা ময়লা লাগানো থাকে, সেই ময়লাগুলোকে আমাদেরকে পানির মাধ্যমে ধুয়ে নিতে হবে। আমরা একটি পরিষ্কার স্ট্রেতে এবং পরিষ্কার পানি, এটা সাধারণ নর্মাল পানি, টিউবওয়েলের পানি আপনারা ব্যবহার করবেন। ব্যাটারিকে পরিষ্কার করে নিতে হবে। ব্যাটারি পরিষ্কার করে নেওয়ার জন্য এখানে আমরা ব্রাশ ব্যবহার করছি। আপনারা যে কোনো কিছুর মাধ্যমে পরিষ্কার করে নেবেন। মূল কথা হলো ব্যাটারিটাকে পরিষ্কার করে নেওয়া, যে অ্যাসিডগুলি থাকে সেই অ্যাসিডগুলোকে। তো ব্যাটারিগুলোকে আমরা খুব সুন্দর করে পরিষ্কার করে নিলাম। এবার ব্যাটারির উপরে দেখতে পাচ্ছেন এগুলোকে ক্যাপ বলা হয়। এটা যেহেতু 12 ভোল্টের ব্যাটারি, এর উপরে 6টি ক্যাপ দেওয়া রয়েছে, অর্থাৎ প্রত্যেকটি ক্যাপে আমরা 2 ভোল্ট করে পাবো। তাহলে 6টি ক্যাপে আমরা 12 ভোল্ট পাবো। অর্থাৎ এই ক্যাপের ভেতরে কিন্তু একটি করে সেল রয়েছে, প্রত্যেকটি সেলে আমরা 12 ভোল্ট করে পাই। এখানে 6টি ছিদ্র দেওয়া রয়েছে। এবার দেখতে পাচ্ছেন এর ভিতরে একটু পরিমাণ সালফিউরিক অ্যাসিড রয়েছে, অর্থাৎ যে অ্যাসিডটির মাধ্যমে ব্যাটারিটি চলতো। তো এই অ্যাসিডের পানিগুলোকে আমাদেরকে বের করে নিতে হবে বা ফেলে দিতে হবে। তো এর ভিতরে কিন্তু একটু পরিমাণও অ্যাসিড থাকলে চলবে না, সম্পূর্ণ অ্যাসিড কিন্তু ফেলে দিতে হবে। তো এভাবে সম্পূর্ণ অ্যাসিড আসলে বের করা যাবে না, যার কারণে আমাদেরকে এর ভেতরে সাধারণ নর্মাল পানি, অর্থাৎ টিউবওয়েলের পানি আপনারা এভাবে দেবেন। দিয়ে ব্যাটারির ভেতরে যে অ্যাসিডগুলি রয়েছে অ্যাসিডগুলিও বের করে নিতে হবে। তো এভাবে আপনারা চাইলে 2-3 বার অথবা 4-5 বার, আপনাদের যতক্ষণ পর্যন্ত মনে না হবে যে ব্যাটারির ভেতর থেকে সম্পূর্ণ অ্যাসিডের পানি বের হয়ে গেছে, ততক্ষণ পর্যন্ত আপনারা এভাবে পরিষ্কার করে নেবেন। আমি ঠিক যেভাবে আপনাদেরকে দেখাচ্ছি এভাবে ব্যাটারির ভেতরে পানি দেবেন, আবার পরবর্তীতে সেই পানি বের করে ফেলে দেবেন। আবার টিউবওয়েল থেকে নর্মাল যে পানি রয়েছে, শুধুমাত্র নর্মাল পানি আপনারা ব্যাটারির ভিতরে দেবেন। দেখতে পাচ্ছেন ব্যাটারির ভিতরে যে ময়লাগুলি রয়েছিল ময়লাগুলি কিন্তু স্ট্রেটেতে দেখা যাচ্ছে। তো এভাবে ব্যাটারির ভিতর থেকে কিন্তু ময়লা পানি বের হয়ে আসবে। আর ব্যাটারি যখন এভাবে পরিষ্কার করবেন বা ব্যাটারির ভিতর থেকে পানি বের করবেন, ব্যাটারিটি বেশি ঝাঁকাবেন না বা বেশি নড়াবেন না। এর ফলে যেটা হবে, ব্যাটারির ভিতরে কিন্তু সেল থাকে, সেলের প্লেটগুলি কিন্তু নষ্ট হয়ে গেলে কিন্তু আর কাজ করবে না। তো এদিকে অবশ্যই আপনারা সতর্ক থাকবেন। আর এভাবে একদম ছেঁকে ছেঁকে ব্যাটারির ভিতর যতগুলি পানি রয়েছে বা একটু যদি পানি থাকে তাহলে কিন্তু হবে না, সম্পূর্ণ পানি বের করে ফেলে দিতে হবে। আমি এটা একবার করে নিলাম, আবার আমি এটার ভিতরে পানি দিয়ে নিচ্ছি, পানি দিয়ে এটা পরিষ্কার করে নিচ্ছি। যতখানি পরিষ্কার করবেন ততটাই ভালো হবে। কারণ একটি ব্যাটারি অনেক দিন চলতে চলতে ব্যাটারির ওখানে লেড সালফেট জমে যায় ব্যাটারির প্রত্যেকটি প্লেটে। লেড সালফেট যখনই জমে যায় তখনই ব্যাটারিটা সঠিকভাবে ভোল্টেজ দেয় না, সঠিকভাবে চার্জও হয় না, সঠিকভাবে কিন্তু ভোল্টেজ আউটপুট দেয় না। তো ব্যাটারির ভিতর থেকে এভাবে 3 থেকে 4 বার পরিষ্কার করে নেবেন। দেখতে পাচ্ছেন এখনও কিন্তু ময়লা পানি বের হচ্ছে, দেখতে পাচ্ছেন কি পরিমাণ কালো পানি বের হচ্ছে ভিতর থেকে। এগুলো কিন্তু ময়লা, এগুলোকে বের করে ফেলে দিতে হবে। তো দেখতে পাচ্ছেন আমরা ব্যাটারিকে খুব সুন্দরভাবে পরিষ্কার করে নিলাম। ব্যাটারির ভিতরে আশা করছি আর সালফিউরিক অ্যাসিড নেই। তার পরবর্তীতেও আরেকটি বার পানি দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। তো এটাই শেষবার, আমরা এই ব্যাটারিতে 3 বার পানি পরিষ্কার করে নিচ্ছি। তো বন্ধুরা, এই ধরনের ইলেকট্রনিক্স ভিডিও প্রতিনিয়ত আমাদের চ্যানেলে আমরা আপলোড করে থাকি। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা ঘন্টা আইকনে ক্লিক করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন। তাহলে আমরা প্রতিনিয়তই যে ভিডিওগুলি দেব আপনারা কিন্তু দেখতে পারবেন। সাবস্ক্রাইব না করলে কিন্তু আপনারা ভিডিও দেখতে পারবেন না। আর দয়া করে এই ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে রাখবেন। আপনাদের জন্য আমরা অনেক কষ্ট করে কিন্তু ভিডিও তৈরি করি। দেখতে পাচ্ছেন ব্যাটারি কিন্তু একদমই পরিষ্কার হয়ে গেছে এবং খুব সুন্দর লাগছে। তো ব্যাটারির ভিতরে আর পানি নেই। এখন এই ব্যাটারি যেটা করতে হবে, তো এই টার্মিনালগুলো অবশ্যই লক্ষ্য করবেন। এই টার্মিনালগুলো লক্ষ্য করে দেখবেন টার্মিনালগুলি ঠিক রয়েছে কিনা। টার্মিনালগুলিও ঠিক রয়েছে। আমরা যে এসিডের পানিগুলো রয়েছিল পানিগুলোকে পাশে সরিয়ে রাখলাম। এখন এটার যেটা করতে হবে, দেখতে হবে এটার ভোল্টেজ।
তো এখানে আমি ডিজিটাল একটি মাল্টিমিটার নিয়ে এসে আপনাদেরকে এটার ভোল্ট পরিমাপ করে দেখাচ্ছি। হয়তো অনেকে পরবর্তীতে বলবেন যে ভালো ব্যাটারিটাই মানে ইয়ে করে দেখালাম। তো দেখতে পাচ্ছেন আপনারা, দেখুন এটার ভোল্টেজ কত দেখায়। তো এটার ভোল্টেজ দেখাচ্ছে কিন্তু 0.9 ভোল্টেজ, 0.10 ভোল্টেজ, অর্থাৎ 1 ভোল্টও কিন্তু এই ব্যাটারিতে নেই। 12 ভোল্টের ব্যাটারি, যেখানে 12 ভোল্ট দেখানোর কথা ছিল সেখানে কিন্তু 1 ভোল্টও কিন্তু দেখাচ্ছে না, দেখাচ্ছে 0.8 ভোল্ট, অর্থাৎ সম্পূর্ণই কিন্তু খালি রয়েছে, ব্যাটারিতে একদমই চার্জ নেই। আর এ থেকেও আমরা বুঝতে পারি পারি যে এই ব্যাটারির ভিতরে আর একটু সালফিউরিক অ্যাসিড নেই। সালফিউরিক অ্যাসিড থাকলে অবশ্যই একটু বেশি ভোল্ট দেখাতো আর কি। এখন প্লেটগুলো আমাদের একদম সম্পূর্ণই পরিষ্কার হয়ে গেছে। এবার আমাদের যে কাজটি করে নিতে হবে সেটা হলো এই ব্যাটারিটিকে রোদে শুকিয়ে নিতে হবে। এটা আপনারা চাইলে 1 দিন, 2 দিন, 3 দিন অথবা 4-5 দিনেও কিন্তু শুকাতে পারেন। অবশ্যই মনে রাখতে হবে ব্যাটারির ভিতরে যাতে একটুও পানি না থাকে। আমরা ব্যাটারি যে পরিষ্কার করে নিলাম, এটার ভিতরে তো একটু পানি থাকবে। প্লেটগুলি যাতে সম্পূর্ণ শুকিয়ে যায় সেই জন্য আপনারা এভাবে রোদে শুকাবেন। আমরা 3 দিন, 4 দিন অথবা অনেক সময় দেখা যায় 1 দিনও শুকিয়ে যেতে পারে। তো যখন মনে করবেন যে ব্যাটারির ভিতরে আর একটু পানি নেই, ব্যাটারি সম্পূর্ণরূপে শুকিয়ে গেছে আর কি, তখন যেটা করবেন, স্ক্রিনের সামনে আপনারা একটি লিকুইড দেখতে পাচ্ছেন, এটা সাধারণত সালফিউরিক অ্যাসিড। তো এই অ্যাসিডগুলো আপনারা কোথায় পাবেন? বিভিন্ন ধরনের যে মোটরসাইকেল পার্টস পাওয়া যায়, মোটরসাইকেল পার্টসের দোকানে আপনারা যাবেন, গিয়ে বলবেন যে ব্যাটারির পানি দেন, তাহলে আপনাদেরকে এই পানিটি দেবে। আমরা যে অটো ভ্যান গাড়ি যে ব্যাটারির পানি পাওয়া যায়, তো সেই পানিগুলো কিন্তু ডিস্টিল ওয়াটার, ওখানে কিন্তু সালফিউরিক অ্যাসিড থাকে না। আর এটা কিন্তু সালফিউরিক অ্যাসিড মিশ্রিত পানি, অর্থাৎ সালফিউরিক অ্যাসিড থাকে। তাই আপনারা অবশ্যই যেখানে মোটরসাইকেলের পার্টস পাওয়া যায় সেখান থেকে এ ধরনের সালফিউরিক অ্যাসিড নেবেন। সিরিঞ্জের মাধ্যমে বা অন্য কিছুর মাধ্যমে প্রত্যেকটি সেলে আপনারা এটাতে অ্যাসিড দেবেন। আর এই অ্যাসিড দেওয়ার সময় লক্ষ্য করবেন অ্যাসিডটি যাতে আপনাদের হাতে বা কোথাও যাতে না লাগে, কারণ কাপড়ে বা হাতে যদি কোথাও লাগে তাহলে কিন্তু সমস্যা হতে পারে, মানে হয়তো বা ফোসা পড়তে পারে। আর কাপড়ে পড়লে অবশ্যই তো কাপড় নষ্ট হয়ে যাবে। তো আমাদের এতটুকু পরিমাণ লেগেছে, মানে আপনারা এই এই বোতলটা আপনাদের থেকে 30 টাকা হয়তো এবার নেবে, বা বিভিন্ন এলাকায় বিভিন্ন ধরনের দাম হয়। তো দেখতে পাচ্ছেন 30 টাকার প্রায় আমাদের অনেকটা অংশই কিন্তু রয়েছে। আর দেখতে পাচ্ছেন ব্যাটারির ভিতরে কিন্তু পানি নড়তেছে। ঠিক এই পরিমাণ আমাদের কিন্তু পানি দিতে হবে। একটু বেশি দিলে হবে না বা কম দিলে হবে না। কম দিলে চার্জ কম থাকবে, আর বেশি দিলে শর্ট সার্কিট হওয়ার সম্ভাবনা থাকবে। তাই যে পরিমাণ দেখালাম ঠিক একই পরিমাণ কিন্তু ব্যাটারিটি পানি দিয়ে নিতে হবে। এবার যেটা করতে হবে, এই ব্যাটারিটাকে সম্পূর্ণভাবে চার্জ করে নিতে হবে। এই ব্যাটারিটি চার্জ করে নেব এখন আমরা। এবার যেটা করতে হবে, ট্রান্সফরমারের নেগেটিভটি ব্যাটারির নেগেটিভের সঙ্গে এবং পজিটিভের সঙ্গে লাগিয়ে ব্যাটারিটাকে 2 ঘন্টা পরিমাণ সময় চার্জ করে নিতে হবে। তো যখন 2 ঘন্টা পরিমাণ সময় চার্জ করবেন, দেখতে পাচ্ছেন ব্যাটারির উপরে কিন্তু একটু হবে আপনাদের ব্যাটারির ভিতরে বুদবুদের সৃষ্টি হবে, বা ব্যাটারি যখন চার্জ হবে তখন কিন্তু পানিটি কিন্তু গরম হবে। তো 2 ঘন্টা পরিমাণ সময় আমরা এই ব্যাটারিটিকে চার্জ করে নিয়েছি। এবার আমাদের এটা পরীক্ষা করার পালা, আমাদের ব্যাটারিটি ঠিক হলো কিনা। এর জন্য অটো রিক্সার যে লাইটগুলি রয়েছে, একটি লাইট আপনাদেরকে আমি জ্বালিয়ে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন অটো রিক্সার লাইট কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু জ্বলছে। ব্যাটারি টার্মিনাল ছাড়া এখানে কিন্তু আর অন্য কোনো টার্মিনালের সঙ্গে আমি লাগাইনি, সরাসরি ব্যাটারি থেকে আপনাদেরকে লাইটটি আমি কিন্তু জ্বালিয়ে দেখালাম। এটা কিন্তু 100% কাজ করে। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন যাদের এই ধরনের নষ্ট ব্যাটারি রয়েছে। তো দেখতে পাচ্ছেন ব্যাটারি কিন্তু ফুল অ্যাম্পিয়ার এবং ফুল ভোল্টেজই কিন্তু দেখাচ্ছে, অর্থাৎ 12 ভোল্টে কিন্তু সম্পূর্ণ দিচ্ছে, যার কারণে 12 ভোল্টের এই লাইটটা কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু জ্বলছে শুধুমাত্র এই ব্যাটারির মাধ্যমে। তো এটার মাধ্যমে আমি আপনাদেরকে একটি ফ্যানও কিন্তু চালিয়ে দেখাবো। হয়তোবা লাইট চালিয়ে দেখালাম, অনেকে বলবেন লাইটটি হয়তোবা 5 ভোল্টের হতে পারে। এবার আপনাদেরকে আমি 12 ভোল্টের একটি ফ্যান ঘুরিয়ে দেখাচ্ছি। তো 12 ভোল্টের এটা একটি গ্যাস ফ্যান, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু লেখাই রয়েছে 12 ভোল্ট। 12 ভোল্টের মাধ্যমে এই ফ্যানটি কিন্তু জ্বলবে, ঘুরবে, দুঃখিত। 12 ভোল্টের মাধ্যমে এই ফ্যানটি সাধারণত ঘুরে থাকে। তো এবার যেটা করতে হবে, 12 ভোল্ট ফ্যানের নেগেটিভ পজিটিভটি ব্যাটারির সঙ্গে লাগিয়ে আপনাদেরকে আমি দেখাচ্ছি যে ফ্যানটি ঘোরে কিনা। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু ফ্যানটি ঘুরছে। তো এটা অবশ্যই 100% কাজ করবে। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করে পাশে থাকবেন। আর আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন। আজকের ভিডিওটি